वेलकम व्यूवर्स अपना देखें अपन पचंद यूट्यूब चैनल बांगलार कर्मचारी। तो बंधुरा राज्य एक डिस्ट्रिक्टे 29 पोस्टे प्रचुर ऐले मे नियोग विभिन्न योग्यत तो बंधु एखे नियोगा है नियोगा क्योंकि स्वास्थ्य दफ्तर अंडारे नियोग तो ये किचु पोस्ट रही है जो अपने एक्साम दिए ये पास कर लेना चाकरी है और किचु किचु पोस्ट रही है जो अपने डायरेक्ट इंटरव्यूर माध्यम क्योंकि नियोगा। तो बंधुरा अपना एखे कौन डिस्ट्रिक्ट नियोगा और टोटल विषय जाना जो अवश्य अपन भिडियो प्रथम के लास्ट अब्दी देखते हैं और अपना जो चैने प्रथम बार भिजिट कर देखें अवश्य चैनल के सबसक्राइब कर टाइपर भिडियोर नोटिफिकेशन सबके पवर अवश्य अपन डिस्ट्रिक्टर नाम कमेंटे अपन डिस्ट्रिक्टर छोटो बड़ो जे टाइप चाकरी खबर प्रकाशित होना क्या सबारे गए चैने से भिडियो अपना पे जा। तो चलो आज के भिडियो हमें शुरू करी। तो भिवार्स नियोगे नियोगपत्र विज्ञप्ति पत्र रिक्रुटमेंट लिस्ट जेटा बारा ये क्योंकि अलरेडी अपना जो डाउनलोड कर रेखे तो ये देखते देवा आज अफिस अब डिस्ट्रिक्ट हेल्थ एंड फैमिली वेलफेयर समिति जो है उत्तर दिनाजपुर। तो एखे जो नियोगा हो नियोगा क्योंकि उत्तर दिनाजपुर डिस्ट्रिक्टर मध्य नियोग हे तो ये क्योंकि टोटल जो पोस्ट रही है टोटल पोस्ट रही है 29 एक देखो एखे देखते टोटल जो पोस्ट रही है एखे क्योंकि टोटल 29 पोस्ट रही है एबार विभिन्न पोस्टे क्योंकि विभिन्न योग्यत नियोगा हे तो किछु किछु पोस्ट रही है अपन डायरेक्ट इंटरव्यूर माध्यम नियोग है और किछु किछु पोस्ट रही है जो अपने एक्साम दिए नियोगा करते नियोग हो। तो ये प्रथम जो पोस्ट रही है देखते देखा डिस्ट्रिक्ट मैनेजर क्वालिटी एश्योरेंस एखे एकटाई पोस्ट रही है जो क्वालिफिकेशन बला है MBBS। तो ये दो बचर एक एक्सपिरियंस चावा है और 40 बचर पर दिए क्योंकि वे अप्लाई करते पर तो यह सैलारी है से 40,000 पर मंथ है। तो दो नम्बर देखते देवा आज है इम्यूनइजेशन वॉलंटियर्स एखे क्योंकि दो पोस्ट रही है एक जनरल क्षेत्र एक ओबीसी एर क्षेत्र एखे जो अप्लाई करते चान तेल क्योंकि अपन जो बला है अपने ग्रेजुएशन पास करते हैं बीएससी होक बीकॉम होक बीओ जो अपना स्ट्रीम पास कर लेने अप्लाई करते हैं जस्ट अपने एक कम्प्यूटर सार्टिफिकेट लगभग 6 मास। तरह जो बला है एखे क्योंकि अपने अप्लाई करार जो जो है मोस्ट इम्पोर्टेंट पॉइंट से हे अपने क्योंकि परमानेंट रेसिडेंट होते हैं इस्लामपुर सब डिस्ट्रिक्ट जो सब डिविशनर मध्य अपन एक क्योंकि जान निजे निजस्व मोटरसाइकेल थे और अपने जान एक वैलिड लाइसेंस थे तब क्योंकि अपना दो नम्बर बला है इम्यूनाइजेशन वॉलंटियर्स अप्लाई करते पर तो ये दो बचर एक हेल्थ जो है रिलेटेड एक्टिविटीज जान अपने थके एखे जे बला 40 बचर बयस अब्दी क्योंकि अपना अप्लाई करते पर तो ये क्योंकि 550 पर डे हिसाब से क्योंकि अपन जो अपना देवा है और 26 दिन हे पर मान्थे अपना मैं एक मासे क्योंकि 26 दिन 26 दिन हिसाब से 550 पर डे हिसाब अपना पाने। तब तीन नम्बर जो देखा हे लैबोरेटरी टेक्नीशियन एखे क्योंकि दूटा रही है एक हे जेनरल एक एससी क्षेत्र एखे जो बला अपन उच्च माध्यमिक पास करते हैं और जो है बला अपन जान फिजिक्स केमिस्ट्री एंड बायोलॉजी मैथमेटिक्स ये सब्जेक्टगुल्लो जान थे तरह बला अपन जान एक मेडिकल लैबोरेटरी टेक्नोलॉजी रिकॉग्नाइज्ड इंस्टीट्यूट जो अपने सर्टिफिकेट थे एखे जो सैलारी है से 22,000 पर मंथ है 40 बचर बयस अब्दी क्योंकि अपना अप्लाई करते हैं। चार नम्बर रही है स्टाफ नार्स एखे देखते हैं देवा आज 6 जेनरल 3 एससी एसटी एक ओबीसी बीएर क्षेत्र एक एगलोते जी अपना अप्लाई करते हैं जस्ट अपने जीएनएम पास करते हैं पास कर लेकिन अपना एखे अप्लाई करते हैं एखे क्योंकि एजा जो है 64 बस बयस अब्दी अप्लाई करा जाए तो ये पर मान्थ क्योंकि अपना 25,000 पा सैलारी। पाँच नम्बर जो है मेडिकल अफिसार एखे 5 पोस्ट रही है एखे अप्लाई करते गले क्योंकि अपना MBBS पास करते हैं 65 बचर बयस अब्दी अप्लाई करा जाए सैलारी आज 60,000 पर मान्थे। तब जिडीएमओ एखे क्योंकि देखा नैशनल हेल्थ मिशन जो है NHM एखे 11 रही है एखे क्योंकि अप्लाई करार जो MBBS पास करते हैं। तपर आज स्पेशलाइज जो है ONG क्षेत्र एखे क्योंकि जो बला है दो पोस्ट रही है और ये अपना जो अप्लाई करते चान अपने क्योंकि पोस्ट ग्रेजुएशन पास करते हैं जो है डिप्लोमा इन डिसिप्लिन जो है GNMO जो है इन्स्टिट्यूट अपना रिकॉग्नाइज इन्स्टिट्यूट के पास करते हैं एखे क्योंकि एजर को लिमिट नहीं जेको एज थे अप्लाई करते जाए एखे जो सैलारी है 70,000 पर मान्थे। तपर हमें देखते 8 नम्बर जो देवा आज है 8 नम्बर जो देवा आज से स्पेशलिस्ट एनेस्थेटिक्स एखे दूटा रही है और एखे अप्लाई करार जो क्योंकि पोस्ट ग्रेजुएशन लागे अपन तभी क्योंकि अपना अप्लाई करते पर मेडिन 9 नम्बर जो रही है जो मेडिकल अफिसार एखे क्योंकि अपन अप्लाई करार जो MBBS पास करते हैं। तरह जो है एखे क्योंकि मेडिकल अफिसार चेहरे एखे क्योंकि जो है MBBS डॉक्टर लागे तभी अप्लाई करते हैं। तपर 11 नम्बर जो है GNM एखे क्योंकि एक जेनरल क्षेत्र एक
এসসির ক্ষেত্রে বলা আছে, এখানে কিন্তু আপনারা যদি অ্যাপ্লাই করতে চান তো আপনাদের অবশ্যই যেটা যে বিএসসি নার্সিংটা আপনাদের কমপ্লিট করতে হবে, তবেই কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে যেটা বলা হয়েছে আপনাদের জাস্ট উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু রেসিডেন্ট হতে হবে, মানে উত্তর দিনাজপুরের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে যে স্যালারি রয়েছে এখানে কিন্তু 17,200 টাকার মধ্যে স্যালারি রয়েছে, 40 বছর বয়স অবধি অ্যাপ্লাই করা যাবে। 13 নম্বর যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে স্টাফ নার্স, এখানে কিন্তু একটাই পোস্ট রয়েছে, এখানে আপনাদের অ্যাপ্লাই করার জন্য যেটা বলা হয়েছে এখানে বিএসসি নার্সিং আপনাদের পাস করতে হবে, 3 বছরের একটা মিনিমাম যেটা বলা হয়েছে এখানে, যেটা হচ্ছে এখানে মিনিমাম এক্সপিরিয়েন্স বলা হয়েছে, যেটা হচ্ছে ক্যান্ডিডেটস ওনলি, এখানে 60 বছর বয়স অবধি অ্যাপ্লাই করা যাবে। এবং এখানে যেটা হচ্ছে স্যালারি সেটা হচ্ছে 13,000 টাকা পার মান্থ হচ্ছে। তারপরে হচ্ছে 14 নম্বর যেটা টেকনিক্যাল সুপারভাইজার, এখানে আপনাদের অ্যাপ্লাই করার জন্য জাস্ট বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, যেন আপনাদের ফিজিক্স কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথামেটিক্স সাবজেক্টটা থাকে। তারপরে এখানে কিন্তু অনেক কিছু বলা হয়েছে, যদি আপনাদের থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবার এখানে 15 নম্বর যেটা বলা হয়েছে সিনিয়র মেডিকেল অফিসার, এখানে কিন্তু আপনাদের যেটা হচ্ছে MBBS পাস করতে হবে, তবে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে ল্যাব টেকনিশিয়ান ক্ষেত্রে কিন্তু এখানে যেটা কিন্তু দেওয়া হচ্ছে SC একটা ST দুটো, তো এখানে অ্যাপ্লাই করার জন্য জাস্ট আপনাদের ডিগ্রি পাস করতে হবে, ডিগ্রি এবং সে বলা হয়েছে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির একটা সার্টিফিকেট লাগবে, তবেই কিন্তু এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। 17 নম্বর যেটা বলা হয়েছে MP ল্যাব, যেটা হচ্ছে ICTC-র ক্ষেত্রে, এখানে কিন্তু একটা যেটা হচ্ছে জেনারেলের ক্ষেত্রে একটা, SC-র ক্ষেত্রে একটা, OBC BA-র ক্ষেত্রে একটা, এখানে আপনার অ্যাপ্লাই করার জন্য জাস্ট যেটা বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস করতে হবে মেডিকেল ল্যাবরেটরি যেটা হচ্ছে টেকনোলজি BSc, বা আপনার ডিপ্লোমা ইন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির যেটা হচ্ছে DMLT, যদি আপনারা কোনো যেটা হচ্ছে রিকোনেস ইনস্টিটিউট থেকে পাস করেন তবুও কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। জাস্ট এখানে বলা হয়েছে আপনাদের 1 বছরের একটা এক্সপিরিয়েন্স লাগবে, 60 বছর বয়স অবধি অ্যাপ্লাই করা যাবে, যেটা হচ্ছে প্রতি মাসে কিন্তু 13,000 টাকা আপনারা পাবেন। তারপর হচ্ছে 18 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে ডেটা ম্যানেজার, এখানে একটাই পোস্ট রয়েছে যেটা জেনারেলের ক্ষেত্রে, এখানে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান জাস্ট আপনাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে, যেটা হচ্ছে কমার্স ব্যাকগ্রাউন্ড নিয়ে, নাহলে কিন্তু আপনারা যদি কম্পিউটার ও লেভেলের ডোয়ে করছে, যদি ও লেভেলটা করে থাকেন তবে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানেও কিন্তু আপনারা 60 বছর বয়স অবধি অ্যাপ্লাই করতে পারবেন, আর 13,000 টাকা আপনারা পার মান্থে পাবেন। 19 নম্বর যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এখানে আপনারা যেটা হচ্ছে আপনাদের একটাই পোস্ট রয়েছে জেনারেলের ক্ষেত্রে, তো এখানে যদি আপনারা গ্র্যাজুয়েশন পাস করেন তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে কিন্তু আপনাদের কম্পিউটার যেটা হচ্ছে এখানে কম্পিউটার সায়েন্স থাকে সেটা কিন্তু আপনাদের লাগবে, এবং এখানে যেটা বলা হয়েছে আপনাদের যে কম্পিউটার যে টাইপিং স্পিডটা আছে সেটা কিন্তু আপনাদের 30টা ওয়ার্ড জন্য আপনাদের পার মিনিট নিতে হয়, যেটা হচ্ছে টাইপটা কিন্তু আপনাদের বেঙ্গলিতে যেটা হচ্ছে হবে। এখানে 6 মান্থের একটা ওয়ার্কিং এক্সপিরিয়েন্স চেয়েছে, 40 বছর বয়স অবধি অ্যাপ্লাই করা যাবে, তো এখানে যে স্যালারিটা রয়েছে সেটা হচ্ছে 15,670 টাকা পার মান্থে। তারপর হচ্ছে 20 নম্বর যেটা হচ্ছে ফার্মাসিস্ট রয়েছে একটা, এখানে একটাই পোস্ট রয়েছে, এখানে কিন্তু আপনাদের ডিগ্রি পাস করতে হবে যেটা হচ্ছে ফার্মাসি নিয়ে, এবং এখানে 3 বছরের একটা এক্সপিরিয়েন্স চেয়েছে হেলথ কেয়ার ডিপার্টমেন্ট, মানে হচ্ছে হেলথ কেয়ার অর যে হচ্ছে ডিপ্লোমা হোল্ডার্স অনলি, তো এখানে 60 বছর বয়স অবধি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যে স্যালারিটা রয়েছে এটা কিন্তু 13,000 টাকা পার মান্থে রয়েছে। তারপরে 21 নম্বর যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে GNM, এখানে আপনাদের জাস্ট BSc নার্সিং পাস করতে হবে, তো এখানে একটা জেনারেলের ক্ষেত্রে একটা SC-র ক্ষেত্রে কিন্তু দুটো পোস্ট রয়েছে, এখানে যে স্যালারিটা আছে 17,220 টাকা। তারপরে 22 নম্বর যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তো আপনাদের যেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, এবং আপনাদের যেন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স থাকে। তারপরে আপনাদের যেটা বলা হয়েছে এখানে ডিপ্লোমা, এটা হচ্ছে একটা ডিপ্লোমা ডিগ্রি যেটা হচ্ছে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির, এটা কিন্তু আপনাদের যে সার্টিফিকেট সেটা কিন্তু লাগবে। তারপর যে এখানে দেখতে পাবেন 23 নম্বর যে ক্লিনিক প্যাথোলজিস্ট, এখানে একটাই পোস্ট রয়েছে যেটা হচ্ছে জেনারেলের ক্ষেত্রে, তো এখানে যেটা বলা হয়েছে আপনাদের যে কোয়ালিফিকেশন আছে ক্লিনিক্যাল প্যাথোলজিস্ট একটা ইনস্টিটিউট একটা অ্যাপ্রুভ রিকগনাইজড ইনস্টিটিউট থেকে পাস করতে হবে, তবে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানেও কিন্তু 40 বছর বয়স অবধি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, এবং যেটা বলা হয়েছে এখানে 30,000 টাকা পার মান্থে আপনারা পাবেন। 24 নম্বর যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে প্যাথোলজিস্ট সোশ্যাল ওয়ার্কার, সোশ্যাল ওয়ার্কার্স, তো এখানে আপনাদের যেটা বলা হয়েছে একটা পোস্ট রয়েছে যেটা হচ্ছে জেনারেলের ক্ষেত্রে, তো আপনাদের প্যাথোলজি সোশ্যাল ওয়ার্কের যে MPhil আছে এখানে ফিজিওলজি সোশ্যাল ওয়ার্ক, 2 বছরের একটা যেটা হচ্ছে এখানে ডিউরেশন চাইছে, এবং রিকগনাইজ ইনস্টিটিউট থেকে আপনাদের কিন্তু পাস করতে হবে। তারপরে এটা 40 বছর বয়স অবধি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, তো এখানে যে স্যালারি রয়েছে সেটা হচ্ছে 30,000 টাকা পার মান্থে। তারপরে যে 25 নম্বর পোস্ট রয়েছে সেটা হচ্ছে স্টাফ নার্স, এখানে একটাই পোস্ট রয়েছে আপনাদের GNM পাস করতে হবে, এবং 40 বছর বয়স অবধি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। 26 নম্বর যেটা পোস্ট রয়েছে সেটা হচ্ছে মেডিকেল জাস্ট রেকর্ড কিপার, এখানে জাস্ট আপনাদের একটা পোস্ট রয়েছে যেটা আপনাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে আর রিকগনাইজড ইনস্টিটিউট থেকে,
তো এখানে আপনাদের 24 বছর বয়স অবধি অ্যাপ্লাই করতে পারবেন, যেটা হচ্ছে প্রতি মাসে কিন্তু আপনারা 15,000 টাকা পার মান্থে পাবেন। 27 নম্বর যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে পিল সাপোর্ট। এখানে একটাই পোস্ট রয়েছে, এখানে আপনাদের অ্যাপ্লাই করার জন্য যেটা চাওয়া হয়েছে। এখানে যে 28 নম্বর পোস্ট রয়েছে সেটা হচ্ছে স্পেশালাইজ পেডিয়াট্রিশিয়ানস, এখানে দুটো পোস্ট রয়েছে যেটা জেনারেলের ক্ষেত্রে। এখানেও যেটা বলা হয়েছে আপনাদের পোস্ট গ্রাজুয়েশন পাস করতে হবে। তারপরে যেটা হচ্ছে 29 নম্বর পোস্ট, সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট PMDT, যেটা হচ্ছে টিবি HIV কোঅর্ডিনেটর। এখানে একটা পোস্ট রয়েছে, এখানে অ্যাপ্লাই করার জন্য, এখানে অ্যাপ্লাই করার জন্য জাস্ট আপনাদের গ্রাজুয়েশন পাস করতে হবে। আর তারপরে যেটা বলা হয়েছে আপনাদের কিন্তু একটা কম্পিউটার সার্টিফিকেট লাগবে। তারপর কিন্তু যেটা বলা হয়েছে আপনাদের পারমানেন্ট, যেটা হচ্ছে যদি 2 চাকার আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনার ড্রাইভিং যেন আপনারা জানেন, সেটার কিন্তু অভিজ্ঞতা লাগবে। আর এখানে আপনারা অ্যাটলিস্ট যেটা বলা হয়েছে আপনাদের যেন 3 বছরের একটা এক্সপিরিয়েন্স থাকে। 48 বছর বয়স অবধি কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যে স্যালারিটা আছে 26,000 টাকা পার মান্থ রয়েছে। তো এগুলোতে অ্যাপ্লাই করার জন্য জাস্ট আপনাদের কী লাগবে এখানে দেখতে পাবেন, দেওয়া আছে আপনাদের অ্যাডমিট কার্ড লাগবে মাধ্যমিকের, আর আপনাদের মার্কশিটটা লাগবে যেটা যে ডিগ্রি, যেটা ডিগ্রি এবং মাস্টার ডিগ্রির। তারপর আপনাদের এক্সপিরিয়েন্স যেটা আছে সেটা কিন্তু কোথায় কী কী নাম করছিলেন, কত সালে জব জয়নিং করছিলেন, টোটাল যে ডিটেলস সেটা কিন্তু দিতে হবে এখানে। তো এখানে টোটাল যে 29টা পোস্ট রয়েছে, 29টা পোস্টের মধ্যে কোনটাতে আপনাদের পরীক্ষা দিতে হবে, কোনটাতে ইন্টারভিউর মাধ্যমে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দেওয়া আছে। একটা মধ্যে যেটা পোস্ট রয়েছে ডিস্ট্রিক্ট ম্যানেজার কোয়ালিটি অ্যাসিওরেন্স, এখানে কিন্তু আপনাদের পরীক্ষা দিতে হবে, যেটা আপনাদের রাইটিং এক্সাম হবে, কম্পিউটার টেস্ট হবে, ইন্টারভিউ হবে। দু নম্বর যেটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে ইমিউনাইজেশন ভলেন্টিয়ার, এখানেও কিন্তু আপনাদের পরীক্ষা দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে। তো 3 নম্বর ল্যাবরেটরি টেকনিশিয়ানের ক্ষেত্রে কিন্তু আপনাদের কম্পিউটার টেস্ট লাগবে। আর বাকি যে কিছু কিছু পোস্ট রয়েছে এখানে দেখতে পাচ্ছেন স্টাফ নার্স, মেডিকেল অফিসার, GDMO, স্পেশালাইজ, এগুলো সবগুলো কিন্তু আপনাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে আপনাদের ইন্টারভিউটা হচ্ছে 12/2/2021, যেটা হচ্ছে এখানে আপনাদের CMOH অফিস যেটা আছে উত্তর দিনাজপুরে কনসোলাতে রয়েছে, সেখানে কিন্তু আপনাদের 11টার মধ্যে চলে যেতে হবে আপনাদের ডকুমেন্টগুলো নিয়ে। তো আপনাদের এটা দেখে নেবেন, এই টোটাল যে এটা ডিটেলস এখানে আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু আপনারা টোটালটা দেখে নিতে পারবেন। তো আপনাদের জাস্ট দেখে নিতে হবে এটাকে। তো এখানে দেখতে পাচ্ছেন টোটালটা কিন্তু দেওয়া আছে কোনটা পোস্টের জন্য ইন্টারভিউ এবং কোনটা পোস্টের জন্য কম্পিউটার টেস্ট এক্সাম হবে, টোটালটা দেওয়া আছে। তো এখানে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান, তো আপনার অ্যাপ্লাই করার জন্য কিনা বলা হয়েছে যে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে, এই ফর্মটা আপনাদের প্রিন্ট আউট করতে হবে। ফর্মটার সঙ্গে আপনাদের যে ডকুমেন্টগুলো চেয়েছে সেই ডকুমেন্টগুলো দিয়ে দিতে হবে। দেওয়ার পর আপনাদের কী করতে হবে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনাদের স্পিড পোস্ট বা কুরিয়ার বা রেজিস্টারের মাধ্যমে কিন্তু পাঠাতে হবে, যেটা হচ্ছে এখানে অ্যাড্রেস দেওয়া আছে, যেটা হচ্ছে 20/2/2021 মধ্যে কিন্তু পাঠিয়ে দিতে হবে CMOH, যেটা হচ্ছে উত্তর দিনাজপুর এটা অফিসে, CMOH উত্তর দিনাজপুর অফিসে কিন্তু আপনাদের পাঠিয়ে দিতে হবে। আর এখানে আপনারা কিন্তু রেজিস্টার্ড স্পিড পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবেন, আপনারা কিন্তু ডাইরেক্ট হ্যান্ড টু হ্যান্ড জমা করতে পারবেন না, জাস্ট আপনাদের কিন্তু যেটা হচ্ছে এইগুলোর মাধ্যমেই পাঠাতে হবে।